সমাজ তপ্ত মানুষ হাহাকার চারিদিক মনুষ্যত্বের বিচার চাইছে ভ্রান্ত পথে ভ্রান্ত পথে তোমাকে ছাড়া এমন শূন্য এই ঘন জঙ্গলের মাঝে কোথায় গিয়েছিল হারিয়ে এই সুন্দর বনে দুপুর বেশ করে দেখতে দেখতে কক্ষ থেকে যেতে তোমাকে আলাদা করেছি আমি নিজেই জানি না আমাকে ক্ষমা করা বলল আমি যে রাজ্যের রাজপুত্র রাজা সূর্য প্রতাপের একমাত্র সন্তান তাই তো রাজ্যাভিষেকের আগে পিতৃ আদেশে এসেছি রাজ্য পরিদর্শন করতে রাজ পরিবারের সবাই জানে সঞ্জয়িত সেনাপতি পুত্র অশোক কিন্তু না প্রিয় বন্ধু অশোককে তাকে আমার কাছে পাঠিয়ে এসেছি শুধু তোমাকে নিয়ে এই গম্ভীরা জঙ্গল দেখে তোমার কি এখন ভয় করছি ভয় আমি কি খুব ছাড়া শুনি ওই চন্দ্রগড়ে রাজা দীপনারায়ণের একমাত্র কন্যা বনলতা ভয় সেদিন আমার জীবন থেকে ভয় পেয়ে পালিয়ে গেছে যেদিন তোমার হাতে দেখেছি হাত তোমার চোখে দেখেছি চোখ তোমার মনে মিশিয়ে দিয়েছে মন সেদিন থেকে আমি মৃত্যুকেও ভয় পাই না তাই তো কাউকে না বলি আমি এসেছি গম্ভীরা জঙ্গলে তোমার সাথে প্রেমালাপ করতে তুমি যেমন স্বপ্ন সাধন তুমি যেমন বাঁচার প্রেরণা যেমন জল ছাড়া মাছের জীবন ব্যর্থ মাটি ছাড়া গাছের জীবন মূল্যহীন মেঘ ছাড়া আকাশের জীবন অপূর্ণ ঠিক তেমন মূল্যতা ছাড়া এই অরণ্যের জীবনটি শূন্য সেই জন্যই তো আমার কৃষ্ণ মনের বিভিন্ন ভালোবাসা উজাড় করে তোমায় করেছিলাম দাও দাও ওই সুন্দর পারিজাত বৃক্ষের একটি পুষ্প তুলে নিয়ে আমার খোপাতে পরিয়ে দাও এটাই হবে আমাদের প্রেমের চিহ্ন তোমাকে ভালোবেসে আজ আমার জীবন ধন্য রাজকুমারী বনলতা সামনে কি মনোভূত উপহার স্বরূপ করিবে গ্রহণ বনলতা জানিতে পারি কি তার কারণ রাজকুমার পিতার মুখে শুনেছি যে গম্ভীরা জঙ্গল এই জঙ্গলে কোনো গাছে ফুল ফোটে না কোনো গাছে ফল পড়ে না তবু জন্মায় অসংখ্য গাছ শুধুমাত্র একটি গাছ তার ফুলে সাজে কিছু বড় সৌন্দর্য সে পারিজাত পুষ্প না বলে কি থাকতে পারে দাও না দাও ওই পারিজাত পুষ্পটা তুমি আমার খোপাতে পরিয়ে দাও তুমি যে জীবন ভরির কুয়াশা প্রেমেরই পরশ দ্বীপে বেঁধেছি কৈবসা তুমি আমার ভালোবাসা তুমি আমার ভালোবাসা তুমি যে জীবন ভরির কুয়াশা প্রেমেরই পরশ দ্বীপে বেঁধেছি কৈবসা বনলতা এই ঘনের মাঝে আমার কণ্ঠেশ্বরে আমাকে ডাকছ কে তুমি আমি যে তোমার বিবেক কেন এসেছ এই বনের মাঝে আমাকে সহযোগিতা করতে না বাধা দিতে আমি এসেছি তোমাকে স্মরণ করাতে বনলতা তুমি ভুলে গেছো তোমার গর্ভের চরণের বাবুকে সন্তান নিয়তির পরিহাসী বিধি আজ হয়েছে বাপ তাই তো আজ স্বীকৃতি তোমার পাবি না তোমার গর্ভজাত সন্তান তুমি যেও না তুমি আমাকে বলে যাও আমি কি ভুল করেছি আমি কি শুধু ভালোবেসেছি আমার গর্ভের সন্তান যে আমাদের ভালোবাসার প্রতি আমার জীবন
তোমার কথা মিথ্যা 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 সত্যি বিবেকের কথা মিথ্যা বড়টা তোমাকে পেয়েছিল সত্য অরণ্যকে কথা দিয়েছে রাজ্যাভিষেকের পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হবো দিদিও তারপর অরণ্য হবে রাজ্যের রাজা আমি হব রানী রাজ সুখে কাটাবো সারাটি জীবন আকাশ ছুঁয়া স্বপ্ন এলাম জীবনে ভেসে যাবো ভালোবাসা ভালোবাসা তুমি যে জীবন ভুলির কুয়াশা প্রেমের পরশ দ্বীপে বেঁধেছি তুমি বসা তুমি আমার ভালোবাসা তুমি আমার ভালোবাসা তুমি আমার ভালোবাসা দাও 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 ওই সুন্দর পারিজাত পুষ্পটি আমার খোপাতে পরিয়ে দাও কে তুমি আমি তোমার ভালোবাসা অরণ্য অকারণে ভয় পেয়ে পালিয়ে যেও না বনলতা আমার কাছে এসো আজ এই নির্জন একাকিত্বে এই পারিজাত পুষ্পের গন্ধে এ দেহ মনে শিহরণ জাগিয়ে মেঠাবো দুজন উদার তোয়ে মনের অতৃপ্ত তৃষা শঙ্খদেবের পুত্র রাজকুমার উপেন্দ্র কিশোর আজ আমি এসেছি এই শুভ দিনের সন্ধিক্ষণে এই রাজ্যে রাজকুমারী বনলতাকে বিবাহ করতে রাজ পরিবারের বিবাহের ঘনঘটে শুভ অনুষ্ঠানের জন্মলে আলের নরের সুশিক্ষিত বিবাহ বছর আর ক্ষণিকের অপেক্ষা মাত্র তারপর নয়ন ভরে দেখব সেই রাজকুমারী বনলতার মিষ্টি মুখ আজ মনে হয় আমি পৃথিবীর শ্রেষ্ঠ গুরু রাজকুমার উপেন্দ্র কিশোর মহারাজ আর কিছুক্ষণ পর তুমি হবে এই রাজ্যের জামাতা তোমার হাতে একমাত্র রাজকন্যাকে সম্পাদন করি তবু তুমি স্বস্তি নিঃশ্বাস কারণ এই পৃথিবীতে তুমি আমার কন্যার একমাত্র উপযুক্ত পাত্র শুধু জামাতে নাও তুমি আমাদের সন্তানের মতো তুমি যে রাজ্যে ভাবি রাজা বিবাহের পর তোমার মস্তকে তুলে দেবো এ রাজ্যে রাজমুকুট রানীমা হ্যাঁ কিশোর আমি যে পুত্রহীন পিতা তাই তুমি ছাড়াও এই গুরু দায়িত্ব কে পালন করবে না বলো না আজ থেকে রাজ্যের সব দায় দায়িত্ব তোমার তুমি হবে রাজা আর বনলতা হবে রানী তাই হবে মহারাজ অবনত মস্তকে সব দায় দায়িত্ব মাথায় তুলে নিলাম এই রাজ্যের প্রজাদের সুখ শান্তি রক্ষা করার দায়িত্ব আমার চলুন মহারাজ চলুন রাজ পরিবারে আমন্ত্রিত আত্মীয় সাথে বন্ধু বান্ধব আমাদের জন্য বাহির অপেক্ষা করছি রাজপুর বসতে বিবাহ বাসরে মায়ের বন্ধু ছিন্ন করে একটু কন্যাকে বসাতে হবে বিয়ের পিড়িতে চলো রানী চলো কন্যা সন্তান জন্ম শুধু পরের তলে তাই স্নেহের মায়া ভুলে ওকে পরের হাতে দিতে হবে তুলে মহারাজ পরে নয় আমি যে তোমাদের ছিল আপন শ্বশুর শাশুড়ি তো বাবা মায়ের মতো চলো মহারাজ চলো আর বিলম্ব না বিবাহের লগন হয়ে যায় এই কে আছিস রাজকুমারকে বিয়ের পিড়িতে বসা চারিদিকে জনমানব শূন্য রক্তের প্লাবন বইছে রাজ দরবারে বিবাহ বাসরকে করিয়াছি আমি আজ শ্মশানে পরিণত রাক্ষস সমাধানে বসেছিস শয়তান এই বিবাহ বসে এসেছিস কি কারণে ভালোবাসা
ভালোবাসার সন্ধানে কারা যেন আমার জীবন থেকে কেড়ে নিতে চাইছে আমার স্বপ্ন বাসনাকে। কারা যেন ছিন্ন করতে চাইছে আমার সাথের প্রণয় বিনাকে। কারা যেন ভাগ করতে চাইছে আমার ভালোবাসাকে। ভালোবাসা? এই রাজ পরিবারে তোর ভালোবাসা? বল করে হিংস্র রাক্ষস, এই রাজ পরিবারে কাকে তুই ভালোবাসিস? বনলতাকে। সাবধান! অনার্য শয়তান কুচ্ছিত কদাকার দুর্জন! মনে হচ্ছে তোর মতির ভ্রম। তাই তো সেই রাজসম্মানকে মাটিতে মিশে দে। এখন স্থান পরিত্যাগ না করে তোর মুখে জুতো মেরে দেবো সমুচিত শিক্ষা। ভিক্ষা, দুহাত পেতে ভিক্ষা চাইছি গো জননী। আমার ভালোবাসা ভিক্ষা দাও। আমার বনলতাকে এ জীবনে ফিরিয়ে দাও। সাবধান! তোদের যে রাক্ষস বাক্য সংগ্রহ নইলে রাস্তাঘাটে হইবে তোর অকাল মরণ। শুনিলেন মোর করুণ কাতর আর্তনাদ। অকারণে করিলে নির্মম আঘাত, চাই প্রতিশোধ। আমার প্রতিশোধের বন্যে শিখাই পড়িবে সারা রাজ্য। যদি না ফিরে পাই বনলতাকে, এই রাজ্যের সবাইকে পুড়িয়ে মারব জ্বলন্ত আগুনে। মানুষ পোড়ার গন্ধ আমার বড় ভালো লাগে। সাবধান! আমি রাজকুমার বিন্দুকিশোর, সর্বস্ত্র বিদ্যায় পারদর্শী, বিনা যুদ্ধে নাই দেব সূর্যাগ্রহ মেননি। এ তো মহাভারতের অমৃত বাণী। এই জীবন থাকতে কখনো পাবি না তুই বনলতাকে, কারণ আমি যে বনলতাকে ভালোবাসি। ভালোবাসা বনলতা শুধু আমার বনলতার দিকে যে দেবে লালসার দৃষ্টি, তাকে আমি দেব জীবন্ত সমাধি। আমার ভালোবাসা ফিরিয়ে দাও। সাবধান! ওই লিপ্ত যজ্ঞের কাণ্ডারি মায়ের জন্য জড়িয়ে মায়ের প্রতিটি নির্মিত সন্তানকে শেষে তোর ব্যর্থ ব্যর্থ ব্যর্থ। ব্যর্থ না, আমার প্রেম যে চিরসার্থ। আমার এ প্রেমের পথে যে হইবে বাধা, মৃত্যু যে তার অবধারিত। আচর ভাগ্যকাশী দুর্যোগের ভয়াবহ বছরের সঙ্গে কর্মকুল করে দুর্যোগ বলি যে মনে বিপদের বার্তা দিচ্ছে আকাশে বাতাসে আমাদের উৎপন্ন মন আচ্ছা পাতের মুখে হার মারছে কেন জানি না এই হৃদয় এত ভয় এত ব্যাকুল। বনলতা, তোমার পিতা মাতাকে চিরনিদ্রার করে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর তোমার নতুন স্বপ্নকে
চিরদিনের মতো মুছে দিয়েছে। এসব এসব আমার কাছে এসব আজ অনেক দিনের পর প্রাণ ভরে তোমায় শুধু ভালোবাসবো। সাবধান, সাত করেছে শয়তান। রক্তে গুলিছে, মুখ রক্ত নিয়ে এসেছি রাজপাহাড়ে। এত কি সবাইকে শেষ করে পালিয়ে যাবে? পালিয়ে যেতে আমি আসিনি বনলতা, আমি যে এসেছি তোমাকে ফিরে পেতে। আশা কখনো হবে না পুরো। আমি তো তা ঠিক চিনতে পেরেছি। তুই সেদিন আমার জীবন থেকে আমার অরণ্যকে ফিরে দিয়েছিস। আর বিনা অপরাধে কত নিষ্প্রাণ প্রাণ শেষ করছিস। আর তোকে করতে হবে। তোরই আমাকে ভুল প্রমাণ করতে শিখিস। এখনো সময় আছে। ভাববি যে তুই এখান থেকে পালিয়ে যাও রে পাপি। পাপি নয়, আমি যে মহাপাপী। আমার এ পাপের কারণ তো শুধু তুমি। এসো এসো বনলতা শূন্য হৃদয় মাঝে আজ দু হাত দিয়ে তোমাকে জড়িয়ে ধরে প্রাণ ভরে আমি যে শুধু আদর করব। তুমি আমাকে মারতে চাইছ? আমি যে মৃত্যুবিহীন প্রাণ, আমি যে চির যে আমার যে মৃত্যু নেই। চলো চলো বনলতা চলো, আমি যে এই পৃথিবীর প্রতিটি প্রান্তরে প্রান্তরে ক্লান্ত পথের ক্লান্ত গভীর হয়ে তোমাকে শুধু খুঁজে বেড়াচ্ছে। আজ তোমাকে নিয়ে যাব আমার সেই নির্জন গোপন গুহা। তুমি শুনতে পাচ্ছ না শিশুর কান্না? তুমি কি দেখতে পাচ্ছ না? পৃথিবীর অনাচার ব্যভিচার ধর্ম, তুমি কার ভয়ে মুখ থেকে যাওয়া ধর্মের পদতলে পালিয়ে যাও, পালিয়ে যাও। ওই সত্য ধর্মকে ওই মহাদেব মহাপাপী নাক পাশে বন্দি করে রেখেছে। তাই অশুভ শক্তির হাত থেকে কেউ বাঁচতে পারবে না। পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও। মুনিবর, সবাই যদি হয় পালিয়ে যায়, কে করবে অশুভ শক্তির নিধন? কে দেখাবে শান্তির পথ? তুমি তো সবই জানো মুনিবর। আমি যে অশুভ শক্তির পদে বন্দী, আমাকে বলে দাও মুক্তির পথ। মুক্তি? মুক্তি কোথায় পাবে? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টির মাধুরী ছাড়া মুক্তি যে তার হাতে। মুক্তি নেই। এই রাতের আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে ধমাকো রাক্ষসের অতীত আত্মা। তাই অশুভ শক্তি গ্রাস করেছে এই রুণ্যপুরের রাজ্যকে। এই যে রাজার পাপে রাজ্য নষ্ট। রাজার পাপ? হ্যাঁ, আজ থেকে 20 বছর আগের কথা। এই রাজ্যের রাজা সূর্যপ্রতা বিনা অপরাধে ধমাক্ষণ নামে এক রাক্ষসকে জীবিত সমাধি দিয়েছিল এই জঙ্গলে। সেদিন ওই রাক্ষসের অতীত আত্মা দেবতা শরণাপন্ন হয়। আর দেবতারা তার কাতো রাতে তুষ্ট হয়ে আমার আত্মবর দেয়। সেদিন থেকে ওই রাক্ষসের অতীত আত্মা এই রাতের আকাশে বাতাসে ঘুরে বেড়ায়। এই জঙ্গলে কোনো গাছে ফোটে না ফুল, কোনো গাছে ধরে না ফল, কেবলমাত্র একটি গাছ তার নিজের ফুল দিয়ে সাজিয়ে রেখেছে এই জঙ্গলের সৌন্দর্য। সেটা হলো ওই পারিজাত বৃক্ষ, তাই তো মুনিবর। আর ওই পারিজাত বৃক্ষ যে স্পর্শ করিবে
যে রাক্ষস রূপ ধারণ করিবে। তাহলে কি মরিব? ও রাক্ষস আর অন্য কেউ নয়, এই রাজ্যের রাজা সূর্য প্রতাপের একমাত্র সন্তান, তোমার ভালোবাসা রাজকুমার অরণ্য। রাক্ষসের অনাচারে চারিদিকে হাহাকার, চিৎকার আর চাপা কান্না। ওই রাক্ষস ছিনিয়ে নিয়েছে মানুষের সুখ শান্তি, প্রজারা আতঙ্কে প্রহর গুনছে। মহারাজ, আমি যে রাজ্যের রাজমাতা, ওই রাক্ষস আমার সন্তানকে কেড়ে নিয়েছি। আমি আর চাই না কোনো মায়ের গোর শূন্য করতে, তাই তো রণ সাজিয়েছি ওই রাক্ষসকে নিধন করতে। আজ নিজে হাতে করবো হত্যা। রাক্ষসের গায়ে নিশ্চয় পড়ে আছে কেউ নারী। রানী চিনতে পারছো না? ও যে আমাদের রাজকন্যা বনলতা। বনলতা, তবে কেউ রাক্ষস? হতেই পারেনি গো রানীমা। এই যে ভাগ্যের পরিহাস, একের বোঝা অন্যের কাঁধে। বলো রাজকন্যা, বলো তোমাকে কোথায় বন্দি করে কোথায় পালিয়ে গেছে সেই নরপিশাচ? আমি তাকে নিধন করবো। মহারাজ, আবার কেন অকারণে পাপ করতে চাইছো? হ্যাঁ রানীমা, এই যে রাজার পাপে রাজ্য নষ্ট। বনলতা, হ্যাঁ মহারাজ, মনে পড়ে আজ থেকে 20 বছর আগের কথা। উচ্ছেদ করাটা দেখতে বলে এক নিরীহ রাক্ষসকে হত্যা করেছিল বিনা অপরাধে। সেদিন রাক্ষসের আত্মা দেবতা শরণাপন্ন হয়, দেবতার বরে অমরত্ব লাভ করে। সেদিন কি অপরাধ করেছিল রাক্ষস? প্রতিটা জীবিতের রাজ্যে বাস করার অধিকার আছে। তাহলে কেন কেড়ে নিয়েছিল সেদিন তার জীবন? উত্তর দাও মহারাজ, উত্তর দাও, উত্তর দাও। মহারাজ, তাহলে কি বনলতার কথা সত্যি? হ্যাঁ অরুন্ধতী, বনলতার কথা ছিল সত্য। আমি রাজা সূর্যপ্রতাপ। আমার এই রূপনগরে সুন্দর উপময় দৃশ্যের মাঝে দেখিতে চাই না কোনো কুৎসিত পতাকার রূপ। তাই তো সেদিন রাজ্য পরিদর্শনে এসে মহা প্রজপদনিত হয়ে নিধন করেছিলাম ওই হিংস্র রাক্ষসকে। আজও সেই রাক্ষসের অতীত আত্মা আমার রাজ্যে পরিসেবনা চায়। না না না, যতক্ষণ রাজা সূর্যপ্রতাপের দেয়া আছে প্রাণ, হাতে আছে তরবারি, বিনা যুদ্ধে মানিব না পরাজয়। আজও চাই শুধু হত্যা। হত্যা ছাড়া কোনো পথ নেই। এই জগৎ হত্যা ছাড়া যেন নাকি প্রত্যেক পরপদে লক্ষ কোটি প্রাণী ছিল আঁখি বুঝে সে তার খেলা। হত্যাই ঘুচবে ধরণীর ধর্মী, প্রতি পদে চরণে দলিত শতকে তার কি জীব নয়। রক্তের অক্ষরে অবিশ্রাম দেখিতে যে বিশ্ব মহাকায়, বিশ্বপত্রের জীবের ক্ষণিক ইতিহাস। হত্যা অরণ্যের মাঝে হত্যা লোকালয়, হত্যা বিহঙ্গে লীলের কীটের গহ্বরে, হত্যা অগাধ সাগর জলে নির্মম আকাশে, হত্যা জীবিকার তারা হত্যা ছাড়ার ছড়ে, হত্যা অকারণ হত্যা অনিচ্ছার বসে চলেছে দেখে বিশ্ব হত্যার কারণে প্রাণপণের উদ্দশ্বাসে ব্যাঘ্রের আক্রমে মৃগ সম মুহূর্ত দাঁড়াতে নাই পারে। মহাচলিকা স্বরূপিণী রইয়াছে দাঁড়ায়, বিশ্বের চৌদিক চিরে আজ রক্ত ঝরে পেটে পড়িতেছে, নিষ্পেষিত বক্ষ হতে রসের মতো শুধু শুধু কাকে হত্যা করবে সেটাই ভাবছো? তাই তো সব ভাবলাম সাগর বাজারে ওই পৃষ্ঠ তোর জন্য আজ রাতে হাহাকার হয়ে যায়। তোর জন্য আজ আমি সন্তানকে হারাবো। একটাকে হত্যা করি, তোর রক্তে ধরে দেবে ধরনের ধুলি। রানীমা, এই তো কি করলে রানীমা? ও যে তোমারই সন্তান অরণ্য। হে গো মাতা, আমি যে বিধি পাপের শাস্তি পেয়েছি, পিতার জন্যই তো আজ আমি নগরূপী রাক্ষস। সেদিন তোমাকে খুশি করার জন্য ওই পারিজাত পুষ্প চয়ন করতে গিয়ে আজ আমাদের কুৎসিত কদাকার বিশ্বময়ের খোকা। ভয় পেও না মাতা, আমি তোমারই সন্তান অরণ্য। যতবার ছুটে গেছি মানুষের মাঝে,
পেয়েছি শুধু ঘৃণা অবজ্ঞার যন্ত্রণায়। এক বুক ব্যথা নিয়ে গিয়েছিলাম বনলতার কাছে, কিন্তু কি পেলাম? শুধু আঘাত আঘাত আর আঘাত। অরণ্য, পুত্র মোর, আমি যে মহাপাপী, এই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য নিজের জীবন দেব, তবু তোকে কিছু তো হারাতে পারবো না। তুই ছাড়া কে রক্ষা করবে এই রাজ্যের ভার? কে দেবে প্রজাদের মনে সান্ত্বনা? কেন বোঝো না? জীব হত্যাই যে মহাপাপ। জীবে প্রেম করে যেই জন, সেজন সেবিছে ঈশ্বর। তাই তো ঈশ্বরের কৃপাতে আমারই বাল্যকালের বাগদত্তা ওই বনলতার গর্ভে রইয়াছে। আমারই সন্তান, সে রক্ষা করিবে তোমার এই নগর রাজ্য। নরমলা, এই বেচাহীন পৃথিবী পান করে আমাকে একা করে বিদায় নিও না। আমি যে জনম জনম রহিব শুধু তোমার অপেক্ষায়। কে বুঝিবে সুপ্ত মনের বেদনা? কে দেবে স্নেহের সান্ত্বনা? আমারই দেহে বিরাজ করছে এক ভয়ঙ্কর রাক্ষসের অভিশপ্ত এক আতঙ্কিত আত্মা। আমি যে নীড়হারা বলাকার, সাথীহারা ভালোবাসা। তাই তো এক বুক ব্যথা নিয়ে সবাইকে রেখে ভ্রান্ত পথের ক্লান্ত পথিক হয়ে এ মানব কুলের স্নেহ মায়া মমতা ত্যাগ করে চিরতরের জন্য চলিলাম ওই রাক্ষস কুলে। বিদায় বেলা সুপ্ত ক্ষণিকের শুধু আশা। সুখে থেকো, ভালো থেকো, ওগো ভালোবাসা। বিদায় সুপ্ত ক্ষণিকের শুধু আশা। সুখে থেকো, ভালো থেকো, ভালোবাসা। জীর্ণ সমাজ, দগ্ধ মানুষ, হাহাকার চারিদিক। জীর্ণ সমাজ, দগ্ধ মানুষ, হাহাকার চারিদিক। মনুষ্যত্বে বিচার চাইছে, মনুষ্যত্বে বিচার চাইছে। ভ্রান্ত পথে, ভ্রান্ত পথে, ভ্রান্ত পথে, ভ্রান্ত পথে। বাবা দুঃখ করো মাতা, ব্যথা পেও না পিতা। দুঃখ করো মাতা, ব্যথা পেও না পিতা। ত্যাগ করো রক্তের নেশা। সুখে থেকো, ভালো থেকো, ভালোবাসা। সুপ্ত মনে ক্ষণিকের শুধু